আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বেবিকে ডাইকারে দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকে ব্লগ এখান থেকে শুরু। সকালে ভেবে শ্যুট করা হয় না, কারণ হচ্ছে বাচ্চাকে নিয়ে অনেক তাড়াহুড়ায় থাকতে হয়। বেবিকে আর আমার প্রতিদিন ডে কেয়ারে লেট হয়ে যায়, কারণ ও ঘুম থেকে উঠতেই পারে না সকালে। রাতে আর্লি ঘুম পাড়ানোর ট্রাই করি, বাট সে কোনোভাবেই 12টার আগে ঘুমাবে না। আমি এখন যাচ্ছি একটু ব্যায়াম করতে পার্কে। ওখানে ব্যায়াম করার অনেক যন্ত্রপাতি আছে, তো চলুন আপনাদেরকেও দেখাবো। আমি যেখানেও দেখুন অনেকগুলো ব্যায়ামের মেশিন, সাইকেল করার জন্য। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে হাঁটলে কিন্তু আপনার পায়ে রক্ত সঞ্চালন বাড়বে, আর আপনার পায়ের জন্য খুব ভালো হবে। এই যে স্টোনগুলোতে খালি পায়ে হাঁটলে কিন্তু ভালো বেশি। তো আমি এগুলার উপর দিয়ে যাওয়ার ট্রাই করছি। টায়ার্ড লাগছে অনেক। আমি এখন একটু ডায়েটে আছি, ওয়েট লুজ করার ট্রাই করছি। এখনো পর্যন্ত 2 কিলো রিডিউস হয়েছে। কোরিয়ার রাস্তাঘাট এত ক্লিন, এত ভাল লাগে হাঁটতে। ও বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা অনেক ক্লিন লাগছে। এই যে এদিকে একটা যাওয়া যাবে, আমি যাব হচ্ছে এদিকে ব্যায়াম করার জন্য। বৃষ্টি পড়েছিল, আবার হবে কিনা আমি চেক করি নাই। সো নাইস, বৃষ্টির পানিতে ভিজে গেছে সব। কি সুন্দর
অরণ্য, গ্রিন, খুব সুন্দর না প্লেসটা। চলে আসছি এখানে, দেখুন বেসিন রাখা, নোংরা হলে হাত অথবা ব্যায়াম করার পর আপনি এখানে ওয়াশ করে নিতে পারবেন, হ্যান্ড ওয়াশ। এখানে পানিও কিন্তু খাওয়া যাবে, পানিগুলো খাওয়া যায়। এখানে দেখেন খুব সুন্দর এটা, তাই না? ও ওকে, আপনাদের ব্যায়ামের মেশিনগুলো দেখিয়ে দিই। এটা দিয়ে কীভাবে ব্যায়াম করে আমি ঠিক বুঝতে পারি না। ও, বুঝতে পেরেছি, কেনে দেওয়া আছে কীভাবে করে করবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা করার জন্য ম্যাসেজার। এটা হলো এই যে, আপনি এই মেশিনটার উপর দাঁড়াবেন, দাঁড়িয়ে এভাবে হাতল ধরে তারপর এভাবে করে করে ঘুরবেন, বুঝছেন? এই যে এটা হচ্ছে হাতের ব্যায়াম। এভাবে ঘোরাবেন দুই হাত দিয়ে, ঘোরাবেন। ওকে, এই যে এটা বডি স্ট্রেচিং কমানোর জন্য এটা করা হয়। এই মেশিনটা হলো পার্কে দিয়ে নতুন দিয়েছে। এটা দিয়ে আপনি আপনার জুতা, ড্রেস আপ স্যানিটাইজ করবেন আপনার ব্যায়াম করার পরে। এটা বের করে, এই যে বের করে স্যানিটাইজ করবেন, তার জন্য দেওয়া। তারপর এখানে কিছু বিধিনিষেধ দেওয়া আছে। ওকে, আজকে তো সব ভেজা, এগুলা করা যাবে। আমি এটা করতে এসেছি মূলত। সব তো ভেজা করা যাবে না, এটা দিয়ে এই যে এগুলা করব। এখানে আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে এখানে পা দিয়ে এটা তুলতে হবে মেবি। এটা হচ্ছে রূপফুল্লি, এটার কাজ এই যে এভাবে এদিকে একবার এদিকে একবার দুই হাত দিয়ে। আই হোপ সবাই আমার ভিডিওটি দেখেছেন। আর এটা তো জানেনই কি, তো ওই সাইডটা যাই, আমি কখনো যাই না ওদিকে, আজকে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। কি কি, ও ওদিকে একটা সিঁড়ি আছে না, ওখানে গিয়ে নেমে যাব। এখানে আসলে ফটোশ্যুট করতে হবে একদিন। ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর একটা প্লেস, শাড়ি পরে এসে ফটোশ্যুট করা যাবে মজা করে।
দেখুন কি সুন্দর লাগছে। ও এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছে আমার। এখানে ডিরেকশন দেওয়া এগুলা, সংগোল স্টেশন, সংবুক ডিজিটাল পাবলিক লাইব্রেরি। এটা কি দেখা যাচ্ছে না। ওকে, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন। আর হোপ ভালো লেগেছে, কারণ প্লেসটা এমন যে ভালো লাগবে। আমার প্লেসটার কারণে ভালো লেগেছে। দেখি উপরে উঠি একটু। সত্যি কথা বলতে আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি এদিকে যাচ্ছি, কখনো যাইনি। আর আমি কিন্তু সম্পূর্ণ একা, তারপরে কিন্তু আমার ভয় করছে না, কারণ আমি সবসময় সাউথ কোরিয়াতে খুব সেফ ফিল করি। আমার কাছে মনে হয় না এখানে খারাপ কিছু হবে, এই টাইপের চিন্তা মাথায় আসে না। এই যে এখানে আরেকটা। ওকে, আর যাব না, টায়ার্ড লাগছে আমার অনেক। এদিকেও যাওয়া যায়, যাওয়ার কোনো শেষ নাই। ও এখানে তো আরেকটা পার্ক আছে ব্যায়াম করার জন্য। বলেছিলাম আমি কখনো আসি নাই, তাই জানি না। ওই যে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন ব্যায়াম করার জন্য মেশিনগুলো। যাবো, আচ্ছা যাই। ওয়াও, সিরিয়াসলি এত সুন্দর। কোন দিকে যাবো? এইদিকে, এই যে ওকে, দেখুন বৃষ্টি পড়ে পানি। আই ডোন্ট নো কোথায় যাচ্ছি আমি। আই হোপ আমি আবার ব্যাক করতে পারবো আপনাদের সাথে সাথে নিয়ে। অ্যাডাল্ট হেলথ ইয়ার, ওকে। ও এদিকে, আচ্ছা এটা এখানে কি? ও হো, শেষ নাকি? ও দেখা তো যাচ্ছে, আরো যাওয়া যাবে। করোনার জন্য কিন্তু এগুলা সিল করে রাখা হয়েছে, যাতে কেউ না বসে। ওকে, ওই যে আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চা নিয়ে আসতে পারলে ভালো হতো। ওকে, ব্যায়াম তো করা হলো না, কারণ বৃষ্টির কারণে সব কিছু ভেজা, পসিবল না আর। ওকে ওকে, I feel so good.
ওদিকে রোড, ওদিক দিয়ে চলে যাওয়া যাবে, বাট আমি যেদিকে আসছি ওদিকেই যাব। চলুন তাহলে বেক করা যায়। আশা করি আপনাদের খুব ভালো লাগছে, কারণ নেচার আমার মনে হয় সবারই পছন্দ আমার মতো। স্পেশালি আমার ভালো লাগে যখন বৃষ্টি পড়ার পর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আর এখানে তো কাদা হওয়ার কোনো অপশন নাই, তো তাই আর বেশি ভালো লাগে এখানে। আর ওয়েদারগুলো যখন একদম ক্লিন হয়ে যায় আর হালকা বাতাস, সত্যি আমার এত ভালো লাগতেছে আজকে ওয়েদার প্লাস প্লেসটা খুব সুন্দর। দেখুন এখানে একটা ছবি তুলে কিন্তু খুব দারুণ দেখাবে, তাই না? শাড়ি পরে, কি কালার শাড়ি পরে ছবি তুলে ভালো লাগবে আপনার কমেন্টে জানাবেন, ঠিক আছে? আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। আমার ভালো লাগছে, তাই হয়তো আমার মনে হচ্ছে সবারই ভালো লাগবে। ওকে, এটা আমার বাসার খুব কাছেই এই প্লেসটা। যাব না, আসলে বাসার কাছে হলে কি হবে তাও আসা হয় না। এই হালকা হালকা রোদ উঠছে, কিন্তু রোদ ওঠার আগে আমি চলে যাই, কারণ আমার না এখন একটু গরম লাগছে। ওয়াও, রোদ ওঠার পর কিন্তু অন্যরকম সুন্দর লাগছে এখন, দেখেন। রিয়েলি নাইস না? ও 안녕하세요. ওকে, আপনাদেরকে একটু গাছপালা দেখাই, একটু গাছপালা দেখিয়ে চলে যাব। কি সুন্দর না? আসলে হাঁটতে হাঁটতে একটু ব্যায়াম হয়ে গেল আমার। চলে যাই, চলেন। ওকে, তো ছবি আপনাদের রোজা কেমন যাচ্ছে আমাকে কমেন্টে জানাবেন। আমি রমজান মাসে কোনো ভিডিও দিই নাই। দেখেন এখানে কত গাছপালা, ওরা কিন্তু খুব গাছ পছন্দ করে না। ঘরের আশেপাশে সব সময় গাছপালা এরকম থাকে। ওরা যখন সামার আসতেছে সবাই মরিচ গাছ রোপণ করে ভরাই ফেলবে, কেন জানি না ওরা এত মরিচ গাছ লাগায়, মরিচ গাছ আর টমেটো গাছ। আমার ভালো লাগে, কিন্তু আমার মনে হয় আমার হয় না গাছপালা ঠিক মতো, আমি পরিচর্যা করতে পারি না, সঠিক নিয়ম কানুন জানি না বলে হয়তো বা। এই যে আমি এদিক দিয়ে গিয়েছিলাম না, এই যে এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি ব্যাক করছি। দিকে একটা মনে হয় ডেকে আছে। ওয়াও, এই জায়গাটা সুন্দর না? এটা জাস্ট বিকেলবেলা একটু বসার জন্য, আর কিছু না। দেখি একটু চলেন। এমনিতে সাজিয়ে রেখেছে।
আর কিছু না কিন্তু। সামার আসতেছে, পুরা কোরিয়া এমনভাবে সাজাবে মনে হবে কোরিয়ার দেশের বিয়ে। দেখুন গোলাপ ফুল। এখানে কনস্ট্রাকশন চলতেছে। এটা হচ্ছে অনেক বড় একটা সায়েন্স ইনস্টিটিউট, এখানে অনেক রিসার্চ হয়। এখান থেকে আমার হাজব্যান্ড পিএইচডি করেছে এটা থেকে। এটাকে কিস্ট বলে। এখন তো আমার হাজব্যান্ড পিএইচডি করে বেরিয়ে গেছে। ওখানে এখন করোনা সিচুয়েশনের জন্য ঢুকাও যায় না। ওখানে ভিতরে কিন্তু খুব সুন্দর, মানে দেখার মতো জায়গা। এখন তো ঢুকা যাবে না, সো দেখানো সম্ভব কিনা যায় না কখনো। তো বাসার কাছে চলে আসলাম। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে বা ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।